ভাই খাই টাকা দেবে আজকে ভাই হবে টাকা দেখে ভাই টাকা দেবে আর নাকি যেতে বলবে ওখানে পরে টাকা ভাই অনেক দিল টাকা দিয়ে না কোনো মাছ নেই ভাই খাই চলে আসে আজকে ভাই হবে টাকা দেখে নি ওর মেয়ের থাকতে পারে দেখে নি হালার কি পরিমাণ টাকা যে পাবে ওই ঘর থেকে বেরোতে পারছি না বাথরুমে টাকাও তো পাবে টাকাও দিতে পারছি না ঝামেলা একটা কেবল থাকতে আজকে দেখে গেলে দেখবো না ওয়াও তো পাওয়া যায় না কুমানে যায় রাস্তাটা পাওয়া যায় না দোকানটা পাওয়া যায় না ওখানে যাবো দেখ পাশেটা রুম আছে যে রুমে দেখি এই যে খাবার পাওয়া তোরে পাই না কোন জায়গায় তুই চা পাই দোকানে টাকা কই আর অনেকদিন হচ্ছে তুই বাকি খাইছিস তুই টাকা দিবি না টাকা পাবে টাকা নিবি তো বাথরুমের মধ্যে আসা কি দরকার বাঞ্চার বানাচ্ছে না বাথরুমের মধ্যে এবার চল বাইরে চল বাইরে টাকা দিবি না দেখি বাইরে টাকা ভাই অনেকদিন হয়েছে মাসে দিবি তুই টাকা দিস না টাকা নেই টাকা দিবি টাকা পাবে আপনাকে টাকা দেওয়া হবে টাকা ভালো হয়ে গেছে কবে দিবি হ্যাঁ কবে দেবো দেবো মাসে গেছে বছরও দিয়ে গেছি টাকা দিবি কবে তুই টাকা দিবি আজকে টাকা ছিল আপনাকে টাকা দেওয়া হবে আমি এখন টাকা নেই দুদিন সময় দেন দুদিন সময় দেওয়া করে কি সময় নেই কি সময় নেই কি সময় নেই টাকা নিশ্চিত কবে বাইরে কবে কি সময় নিবি এই তো টাকা দেবো ভালো কাজ করি আল্লাহ দেখে নেবো যা তোর টাকা আমি দেবো না তুই দিবি আদায় করে নি যা তোর টাকা আমি দেবো না ভিডিওটা কেমন লাগছে আশা করি ভিডিওটা ভালো লাগছে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না